হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? আজকে আমি দেখাবো ন্যানো টেপ কিভাবে ইউজ করতে হয়। এই যে দেখতে পাচ্ছো ন্যানো টেপ গাইস, দেখতে পাচ্ছ, কিন্তু আমার একটি সমস্যা রয়েছে, কারণ আমার কাছে হেয়ার ড্রায়ার নেই। আমি কিভাবে করব জানি না, কিন্তু তারপর আমি করার চেষ্টা করব। তো এখানে আমি কি লাগবে তা নিয়ে নিয়েছি। প্রথমে লাগবে ন্যানো টেপ, এরপর একটি সিরিঞ্জ যা তোমরা যে কোনো মেডিসিনের দোকানের থেকেই পাবে, আর কিছু গ্লিটার্স। আমি পানির সাথে গ্লিটারটা ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন সিরিঞ্জে করে ভরে নিব, তোমরা দেখতেই পাচ্ছ। ন্যানো টেপটি এখন আমি খুলে নিয়ে কেটে নেব কেচি দিয়ে। এখন এটি আমি সিরিঞ্জের সাথে লাগিয়ে নেব। ভালো করে চারদিক লাগিয়ে নেব, যাতে পানি পড়ে না যেতে পারে কোনো দিক দিয়ে। গাইস, আমি আজকে পানি দিয়ে বেলুনটি ফুলাচ্ছি, পরে এমনি বেলুন ফুলাবো। আমি প্লাস্টিকটি উঠিয়ে নেব, যেটা সাধারণত ন্যানো টেপে থাকে। তো চলো শুরু করা যাক। এখন আমরা এটাকে ভালো করে স্কুইজ করব, দেখতেই পাচ্ছ। ও গাইস, এটি হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। এটা আবার এরকম হয়ে গেল। এটা কি হইলো? তোমরা মাত্রই দেখলা পানিটি লিক হয়ে যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ গাইস। ঠিক আছে, আমি আবার চেষ্টা করছি। এটা কি হলো গাইস? আমি তো পারছি না করতে, কিভাবে করব? তো আবার চেষ্টা করছি। চলো গাইজ, আমি অনেক চেষ্টা করেছি কিন্তু পারছি না। তো কি করব এখন জানি না। দেখো আমার টেবিলের অবস্থা কি হয়েছে। এখন আমি কি করব? আইডিয়া। তো আমি প্রথমে ভালো করে টেবিলটাকে মুছে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। মুছে নি ভালো করে। কি অবস্থা হয়েছে তোমরা দেখেছো? ওকে, তো আমি আবার সিরিজটা নিয়ে এসে আমি আবার একই কাজ করব। পানি ভরে নিব প্রথমে। ওকে, পানি ভরে নিব। ভরা হয়ে গেছে গাইজ। এখন ন্যানো টেপটি নিয়ে আবার আমি কেটে নিয়ে আবার আগের বারের মতোই ভাবে করে ভাঁজ করে নেব। আমি এখন আবার প্লাস্টিকটি উঠায় নেব, আগে ভালো করে লাগিয়ে, যাতে পরের বারের মতো আবার পড়তে না পারে। তো এখন আমি প্লাস্টিকটি এখন উঠিয়ে নেব, দেখতেই পাচ্ছ তোমরা। এখন আমার মাথায় যে বুদ্ধিটি এসেছে, আমি এখন চলে আসলাম চুলাতে, আগুনটা জ্বালিয়ে দিলাম। এখন আমি হালকা গরম করে নেব এটাকে 60 সেকেন্ডের জন্য, দেখতেই পাচ্ছ তোমরা। তো যখন ফুটে থাকবে এটা, তখন একটা বিচ্ছিরি গন্ধ আসবে। গন্ধটা আসলে বুঝতে পারবে এটা হয়ে গেছে। তো এখন চলো করা যাক। পানি নিচ থেকে পড়ছে গাইস, এবার দেখতে পাচ্ছ। ও গাইস, এটা হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। এটা হয়ে গেছে। এবার আমি নিচ থেকে, এটা আমার হাতটা অনেক স্টিকি লাগছে, তো এভাবে খুলে নিব আস্তে করে। ও গাইস, তোমরা দেখতেই পাচ্ছ এটা কি সুন্দর হয়েছে। আমার কাছে তো খুব ভালো লেগেছে। তো এই বড় সাইডগুলো আমি কেচি দিয়ে কেটে নেব, কিন্তু কাটার সময় একটু ঝামেলা হবে। দেখতেই পাচ্ছ তোমরা, দেখতেই পাচ্ছ যে কিভাবে ঝামেলা হচ্ছে। এটা খুব স্টিকি, আমি তোমাদের বলে বোঝাতে পারবো না যে কত স্টিকি এটা। তো যাই হোক, আমি এটাকে ভালো করে কেটে নিই। তো দেখতেই পাচ্ছ আমাদের ন্যানো টেপের ডাবল কত ভালো হয়েছে। আমি পরের বার তোমাদের বেলুন ফুলিয়ে দেখাবো, যদি তোমরা আমার 200 সাবস্ক্রাইবার কমপ্লিট করো।